গতকাল 22 এপ্রিল আমার পুত্র দেবজিতের জন্মদিন ছিল। ওকে আপনারা শুভকামনা জানান এবং আশীর্বাদ করুন। আমরাও আপনাদের শুভকামনা জানাচ্ছি। দেবজিতের আবৃত্তি আপনাদের যে ভালো লাগছে তার জন্য ধন্যবাদ জানাই। আজ আমি কবিগুরুর হেমরচিত্ত এবং দেবজিত সার্থক জন্ম আমার ও অভিষেক হবে জয় আবৃত্তি করে শোনাচ্ছি। হেমরচিত্ত। হেমরচিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায়ে দুভাউ বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে, ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, কেহ নাই জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা, হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, সখুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন, পশ্চিমে আজেই খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ শুচি করি মন ধরো হাত সবাকার, এসো হে পতীত হোক অপনীত সব অপমান ভার, মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। এবার দেবজিৎ সার্থক জন্ম আমার আবৃত্তি করে শোনাচ্ছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সার্থক জন্ম আমার কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে, জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, ফুতু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায় এসে, কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে, আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে, সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে। এবার অভিষেক অভিষেক হবে জয় কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছে। হবে জয় হবে জয় হবে জয় হবে জয় রে, ও হে বীর হে নির্ভয় জয়ী প্রাণ চিরপ্রাণ, জয় রে আনন্দ গান জয় প্রেম জয় খেম জয় জ্যোতির্ময় রে, ইয়াদার হবে ক্ষয় হবে ক্ষয় রে, ওহে বীর হে নির্ভয় ছাড়ো ঘুম মেলো চোখ অবসাদ দূর হোক, আশার অরুণালো হোক অভ্যুদয় রে, হবে জয় হবে জয় হবে জয় রে। নমস্কার।